শুনেছি সে নাকি আমার নামটাও ভুলে গেছে, যে নাম একদিন ছিল তার সবচেয়ে প্রিয় শব্দ, যে নামে ডাকলেই হাসি ফুটে উঠত মুখে, আর সেই নামটাই নাকি তার মনে নেই। কখনো কি সত্যি ভুলে যায় মানুষ, নাকি ভুলে যাওয়ার অভিনয়টাই বেশি বিশ্বাসযোগ্য? হয়তো সে স্মৃতির দরজা বন্ধ করে রেখেছে, হয়তো সময়ের আবরণে ঢেকে ফেলেছে আমার অস্তিত্ব। কিন্তু আমি জানি কিছু নাম হৃদয়ের আয়নায় চিরকাল লেখা থাকে। তবুও মানুষ বলে ভুলে গেছি। এই ভুলে গেছি দুটি শব্দ কখনো কখনো এতটাই ধারালো হয়ে ওঠে যে তা বুকের ভেতর কাঁটার মতন বিঁধে থাকে। সে হয়তো মুখে বলে দিয়েছে ভুলে গেছে, কিন্তু রাতের গভীর নীরবতায় কি সত্যি সে আমাকে মনে করে না? যখন হঠাৎ পরিচিত কোনো সুর কানে আসে, যখন হঠাৎ পরিচিত কোনো গন্ধ বাতাসে ভেসে আসে, তখন কি একবারও বুকের ভেতর শূন্যতা অনুভব হয় না? সময়ের স্রোত হয়তো তাকে এগিয়ে নিয়ে গেছে, কিন্তু কিছু সম্পর্ক কখনোই সত্যিকারের শেষ হয় না, কিছু অনুভূতি কখনোই সম্পূর্ণ মরে যায় না। তাই আমি জানি সে ভুলে যেতে চাইলেও তার হৃদয়ের কোথাও আমার জন্য একটা কোণ আজও রয়ে গেছে, শুধু সে স্বীকার করতে চায় না। শুনেছি সে নাকি আমার নামটা ভুলে গেছে। হাসলাম, অদ্ভুত এক হাসি, কিছুটা ব্যথা মেশানো, কিছুটা তাচ্ছিল্যের। নাম তো একটা শব্দ মাত্র, ভুলে গেলে তেমন কী বা আসে যায়। কিন্তু মনে পড়ে একসময় এই নামটাই ছিল তার সবচেয়ে প্রিয় ডাক। একসময় এই নামটা শুনলেই তার চোখে ঝলক দিত আনন্দের ঝিলিক। আজ সে ভুলে গেছে। ভুলে গেছে কি, নাকি ভুলে যাওয়ার অভিনয় করছে? রাতের গভীরে যখন সব শব্দ থেমে যায়, তখন কি সত্যিই তার হৃদয়ের অলিগলিতে আমার অস্তিত্ব নেই? এক ফোঁটা বৃষ্টির স্পর্শে, কোনো চেনা গানের সুরে, কোনো পুরনো জায়গার ধুলোমাখা স্মৃতিতে একটিবারও কি আমার নামটা মনে পড়ে না? বলো, সত্যিই কি মানুষ এত সহজে ভুলে যেতে পারে, নাকি ভুলে যাওয়া গল্পটা শুধু নিজের কাছেই ভুলভাল বলে যাওয়া একরকম প্রবোধ? আমি জানি সে হয়তো হাজারো মানুষের কাছে হারিয়ে গেছে, কিন্তু একলা রাতে নীরবতায় আমার নামটাই তার অজান্তে ঠোঁটের কোণে চলে আসে। শুধু সে চেপে রাখে, জোর করে না শোনার ভান করে। কিন্তু আমি জানি নাম মুছে ফেললেই কি সত্যি মুছে ফেলা যায়? যার প্রতিটা স্মৃতি বুকে গেঁথে থাকে, যার প্রতিটা কথা এখনো নিঃশ্বাসের সাথে মিশে যায়, তার নাম ভুলে গেলে কি সেই মানুষটাকে ভুলে ফেলা যায়? সে হয়তো নিজের সাথে লড়ছে, প্রতিবার নামটা মনে এলে মনে করিয়ে দিচ্ছে ভুলে গেছি, ভুলে যেতে হবে। কিন্তু সত্যিই কি ভোলা যায়? রাতের নীরবতা যখন হাহাকার করে ওঠে একলা জানালার পাশে দাঁড়িয়ে, তখন কি তার মনে পড়ে না কোনো এক সময় সে আমায় বলেছিল, তোমাকে ছাড়া কিছুই কল্পনা করতে পারি না। আজ সে কল্পনাতেও আমায় রাখে না হয়তো, তবু তার চোখের কোনো গভীরে আমি এখনও আছি, কোনো চাপা দীর্ঘশ্বাসের মাঝে, কোনো পুরনো গানের সুরে, কোনো ভুল করে ডায়াল করা ফেলা নাম্বারে। সে হয়তো অস্বীকার করবে, বলবে সবই ভুলে গেছে, কিন্তু আমি জানি কিছু সম্পর্কের নাম ভুলে গেলেও তার ছায়া হৃদয় চিরদিন থেকে যায়। তবু আমি অপেক্ষায় থাকি, অপেক্ষা করি সেই মুহূর্তের জন্য, যখন তার চোখের কোণে জমে থাকা এক ফোঁটা জল অকারণে আমার নাম মনে করিয়ে দেয়। সে হয়তো নিজের সাথে যুদ্ধ করে, প্রতিবার আমার নাম মনে পড়লে নিজেকে বোঝায় ভুলে গেছি, এগিয়ে যেতে হবে। কিন্তু হৃদয় কি এত সহজে কারো কথা বলতে পারে? রাতের বৃষ্টি, পুরনো কোনো গানের সুর, কিংবা একলা রাস্তায় হেঁটে যাওয়ার মুহূর্তে তার মনে কি একটু ফিরে আসে না আমাদের সেই হাসি, সেই শেষ দেখা, সেই না বলা হাজারো কথা? সে হয়তো কখনো স্বীকার করবে না, বলবে এখন আর কিছুই অনুভব হয় না। কিন্তু আমি জানি ভালোবাসা কখনো পুরোপুরি মরে যায় না, শুধু সময়ের সাথে কোথাও চাপা পড়ে যায়। একদিন হয়তো সে হারিয়ে যাওয়া কোনো সন্ধ্যায় আমার নাম নিয়ে চুপ করে থাকবে, নিজের সাথে একটুখানি কথা বলবে, কিন্তু ততদিনে হয়তো আমিও হারিয়ে যাব তার স্মৃতির গভীর কোনো অন্ধকারে। তবু আমি রয়ে যাই তার স্মৃতির কোনো এক কোণে, অস্পষ্ট ঝাপসা হয়ে যাওয়া এক অনুভূতি হয়ে। সে হয়তো ভাববে এই নামটা একসময় খুব আপন ছিল, কিন্তু ততদিনে সেই অনুভূতি শুধু এক টুকরো বিস্মৃতির ছায়া হয়ে থাকবে। কখনো হয়তো কোনো সন্ধ্যায় সে একলা বসে জানালার বাইরে তাকাবে, অকারণে বুকের গভীরে এক চাপা শূন্যতা অনুভব করবে। কিন্তু কিসের সেই শূন্যতা?
তা সে নিজেও ঠিকমতো বুঝতে পারবে না। আমি জানি সে হয়তো কোনোদিন ফিরে আসবে না, আমার নাম আর তার ঠোঁটে ধরা দেবে না, কিন্তু তার মন জানে ভুলে গেলেও কিছু অনুভূতি মুছে যায় না। কারণ কিছু সম্পর্ক একবার গেঁথে গেলে সময় কিংবা দূরত্বের বাধায় ভাঙে না, শুধু রং হারিয়ে ফেলে, তবু কোথাও না কোথাও থেকে যায় এক অদৃশ্য ছায়ার মতো, এক ফেলে আসা গল্পের মতো। আর আমি তবু রয়ে যাব স্মৃতির সেই কোণটায়, যেখানে কেউ ফিরে তাকায় না কিন্তু মুছেও ফেলে না। কখন হয়তো রাতের অন্ধকারে তার মনে পড়বে আমার নাম, তার ঠোঁট কাঁপবে কিন্তু উচ্চারণ করবে না, কারণ কিছু নাম বুকের ভেতর রয়ে যায় ঠিক উচ্চারণ না হওয়া প্রার্থনার মতো। সে হয়তো ব্যস্ত থাকবে নতুন গল্প, নতুন মানুষ, নতুন স্বপ্নে, কিন্তু কোনো এক ফাঁকে নিঃশ্বাসের মাঝখানে সে টের পাবে আমার অনুপস্থিতিও এক ধরনের উপস্থিতি হয়ে আছে। সময়ের স্রোত হয়তো সব ধুয়ে নিয়ে যায়, কিন্তু কিছু ব্যথা নদীর পাড়ের মতো, যা জলের স্পর্শে ভিজে যায় কিন্তু মাটির গভীরে থেকেই যায়। আমরা হয়তো একে অপরকে ভুলে গেছি, কিন্তু অনুভূতিগুলো এখনও জানে ভালোবাসা মুছে যায় না, শুধু নীরব হয়ে যায়। এবং সে নীরবতা আমাদের দুজনের মাঝখানে এক অব্যক্ত সেতু হয়ে দাঁড়িয়ে থাকে। আমরা কেউই সেটা পার হই না, কেউ সেটা ভাঙে না, শুধু দূর থেকে দাঁড়িয়ে তাকিয়ে থাকি, যেন দুটি ভিন্ন শহরের আলোকিত জানালা, যেখানে আলো আছে, মানুষ আছে, কিন্তু প্রবেশের অধিকার নেই। আমি জানি সে হাসে, সে চলে, সে গানে ভাসে, নতুন কারো হাত ধরে রাস্তায় হাঁটে। তবু কোনো এক সন্ধ্যায় হঠাৎ কোনো পুরনো গান শুনলে তার চোখের কোণে জল জমে ওঠে, আর সে জানে না কেন, আমিও জানি না আমাদের গল্পটা কবে কোথায় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু জানি শেষ হওয়া মানে মুছে যাওয়া নয়, কিছু গল্প শেষ হয়েও থেকে যায়, অস্পষ্ট, অর্ধেক, অসমাপ্ত, অবচেতনের নিঃশব্দ এক কোণে। আমরা কেউ বলি না, আমরা কেউ স্বীকার করি না, তবু কিছু অনুভূতি রয়ে যায় যা সময়ের কাছে দায় চুকিয়ে যায় না, শুধু চাপা পড়ে থাকে অভিমান আর নীরবতার ভেতর। আর এই নীরবতায় আমাদের একমাত্র সংযোগ, একটা অদৃশ্য সুতো যা ছিঁড়ে গেছে তবু পুরোপুরি ছিঁড়তে পারিনি, যা হারিয়ে গেছে তবু পুরোপুরি মুছে যায়নি। রাতে যখন চাঁদ ওঠে, আলো অন্ধকারের খেলা চলে আমার ঘরের জানালায়, ঠিক তখনই কোথাও না কোথাও সে হয়তো আনমনে পুরনো কথাগুলো মনে করছে আমার মতোই। কেউ কাউকে ডাকে না, কেউ ফিরে আসার কথা বলে না, তবু কিছু অনুভূতির শিকড় গেড়ে বসে, সময়ের সঙ্গে ঝরে না, অপরাধীর মতো লুকিয়ে থাকে বুকের গভীরে, শুধু অপেক্ষায়। অপেক্ষা একটা ভুল সময় ফিরে আসার, একটা না বলা কথার উত্তর শোনার, একটা চোখের ভাষা বোঝার। কিন্তু আমরা জানি এই অপেক্ষার কোনো শেষ নেই, কোনো গন্তব্য নেই, শুধু এক অবিরাম দোলাচল, শুধু এক হারিয়ে যাওয়া অনুভূতি, যা কষ্ট দেয় তবু বেঁচে থাকতে বাধ্য করে। তবুও প্রতিদিন সকাল হয়, সূর্য ওঠে, শহর জেগে ওঠে, মানুষেরা ব্যস্ত হয়ে পড়ে জীবনের ছোটোখাটো হিসাব মিলাতে। আর আমি সেই পুরনো স্মৃতির জালে আটকে থাকা এক নামহীন পথিক, যার গন্তব্য নেই তবু পথ চলা বন্ধ হয়নি। রাতগুলো এখনো দীর্ঘ হয়, ঘুম আসে না, একটা নাম, একটা মুখ, একটা অনুভূতি অদৃশ্য কোনো ছায়ার মতো চারপাশে ঘুরে বেড়ায়। হাত বাড়িয়ে ছুতে চাই, কিন্তু আঙুলের ফাঁক গলে বালির মতো গলে যায় সব। কখনো কখনো মনে হয় সময়ের সাথে সাথে সব বদলে যায়, মানুষ বদলে যায়, অনুভূতিগুলো বিবর্ণ হয়ে যায়, কিন্তু কিছু ব্যথা, কিছু অপেক্ষা, সেগুলো কি সত্যিই বদলায়, নাকি আরও গভীরে গিয়ে বসবাস শুরু করে? আসলে আমরা কেউ কারোর জন্য থেমে থাকি না, থেকেও থাকি না। অন্যদের চোখে হয়তো নতুন গল্প শুরু হয়, কিন্তু বুকের ভেতর সেই পুরনো গল্পটা এখনও চলছে, একটা অসমাপ্ত অধ্যায়ের মতো, যার কোনো শেষ নেই, শুধু ব্যথার শব্দ আছে, শুধু অপেক্ষা। অপেক্ষা একদিন সব ঠিক হয়ে যাবার, অথবা অপেক্ষা নিজেকেই ঠিক করে নেওয়ার। কিন্তু কিছু ঠিক হয় না, শুধু সময় চলে যায়। আমরা নিজেকে বুঝিয়ে নিই এভাবেই হয়তো জীবন চলে, অথচ রাতে নিঃশব্দ ঘরে যখন বুকের ভেতর শূন্যতা চাপ ফেলে, তখন বোঝা যায় কিছু ক্ষত কখনো শুকায় না। মানুষ বলে সময় সব ভুলিয়ে দেয়, আসলে সময় ভুলিয়ে দেয় না, শুধু আমাদের ব্যস্ত করে রাখে। কিন্তু ব্যস্ততা কমলেই
মনের ভেতর লুকিয়ে থাকা কষ্টগুলো ঠিকই ফিরে আসে, আর নিজের অস্তিত্বটাই প্রশ্নবিদ্ধ মনে হয়। মাঝে মাঝে মনে হয় এই ব্যথার কি কোনো ভাষা আছে, নাকি আমরা সবাই নীরবে সহ্য করি, নিজেকে শক্ত দেখানোর অভিনয় ব্যস্ত থাকি। একদিন হয়তো সত্যি সব মেনে নেব, হয়তো সত্যি ভুলে যাব, কিন্তু আজও সেই পুরনো গল্পের ধুলো জমা পাতাগুলো খুলে বসে থাকি, অন্ধকারে একলা নিঃশব্দে, শুধু একটা নাম, একটা অনুভূতি নিয়ে। বোধহয় কিছু গল্পের শেষ হয় না, শুধু একসময় আমরা আর পড়তে চাই না, কারণ জানি শেষটা সুখের নয়।